Well, my friends, one of the complicated disease is cough. নিজে কোনো রোগ না, কিন্তু অন্য রোগের কারণে, অন্য সমস্যার কারণে মানুষের কাশি হয়। কাশি অনেক রকমের হয়, অনেক কারণে হয়। সাধারণত সব কাশিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে ড্রাই কাপ, এক হচ্ছে লুজ কাপ আর র্যাটলিং কাপ। কাশলে ঘর ঘর শব্দ, যাকে ক্লিনিক্যাল মেডিসিনের ভাষায় বলা হয় রালস কাপ। আর একটা ড্রাই কাপ, যাকে ক্লিনিক্যাল মেডিসিনের ভাষায় বলা হয় রংকাই কাপ। এই রংকাইয়ের আবার ভাগ আছে, ক্রিপিটেশন এটসেট্রা, রালসেরও ভাগ আছে। সেগুলো প্র্যাকটিস অফ মেডিসিনের ব্যাপার, সেগুলো আমি ডিটেলসে আসছি না। আরেকটা কাশি আছে যেটা প্র্যাকটিস অফ মেডিসিনে এই কাশি বলতে গিয়ে বলেন, সেটা হলো ইরিটেটিং কাপ। ইরিটেটিং কাপ, অ্যালার্জিক কাপ। এমনি কাশি, নর্মাল কাশির চ্যাপ্টারে কিন্তু সেটা বলা নেই। ইরিটেটিং কাপ কী বলবো ডাক্তারবাবু, আমার গরম সরষের তেলে আমার ওয়াইফ যখন ফোড়ন দেয়, কী কাশি আরম্ভ হয় আমার, আর থামতে চায় না। অ্যালুমিনা ফ্রম ইরিটেটিং সাবস্ট্যান্স। ইরিটেটিং সাবস্ট্যান্সের গন্ধ হলে আমি একটা অ্যালুমিনা দিয়ে এইকে সারিয়েছিলাম, কারণ অ্যালুমিনাতে পড়েছিলাম। সো ইরিটেটিং কাপ। ডাস্টে গেলে হচ্ছে, কোনো গন্ধ থেকে হচ্ছে ফসফরাস, স্ট্রং ওডার থেকে কাশি হচ্ছে ফসফরাস। সো ড্রাই কাপ হোক, লুজ কাপ হোক, এই দুই ধরনের কাশি হতে পারে। বিশেষ করে ড্রাই, তাকে বলা হয় অ্যালার্জিক কাপ অর ইরিটেটিং কাপ। আর একটা কাশি হচ্ছে নার্ভাস কাপ। অদ্ভুত ব্যাপার, এমনি কাশি নেই, কোনো ডিজিজ নেই, কোনো প্যাথোলজি নেই, কোনো স্ট্রাকচারাল চেঞ্জ নেই, কিন্তু হঠাৎ কাশি হয়। নার্ভাস কাপ। ঘরের মধ্যে বসে আছে, বাচ্চা পড়ছে, এক গাদা লোকজন চলে এসে বাবার সাথে কথাবার্তা বলছে, বাচ্চাকে জিজ্ঞেস করছে কী পড়ছো, কোন ক্লাসে পড়ছো, বাচ্চার কাশি আরম্ভ হয়ে গেল। দিস ইজ কল্ড নার্ভাস কাপ অ্যান্ড আওয়ার স্ট্রংগেস্ট মেডিসিন ইজ অ্যামব্রা গ্রিজিয়া। নার্ভাস কাপ। লোকজন দেখলে, উপস্থিত হলে, কোথাও গেলে, লেকচার দেবে, দাঁড়িয়ে পড়লো, কাশি আরম্ভ হয়ে গেল। সো নার্ভাস কাপ। তাহলে কয় রকম কাশি বললাম? ড্রাই কাপ, লুজ কাপ, ইরিটেটিং আর অ্যালার্জিক কাপ। অ্যালার্জিক কাপ খুব কমন এবং বহু ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে ছাড়ানো সম্ভব হয়, যেখানে অ্যালোপ্যাথির কোনো ওষুধই নেই, কোনো পার্মানেন্ট চিকিৎসাই নেই। ইট ইজ ডিউ টু ল্যাক অফ ইমিউন সিস্টেম অফ দ্য বডি। অ্যালার্জিক কাপ, এইসব কিছু তো হোমিওপ্যাথির সাফল্য। এই অ্যালার্জিক কাপের হোমিওপ্যাথিতে ছাড়া চিকিৎসা সম্ভব না। আরেকটা বললাম নার্ভাস কাপ। আরেকটা কাপ কি? আরেকটা কাশি কিন্তু আমরা দেখি সোসাইটিতে, যেটা প্র্যাকটিস অফ মেডিসিনে নেই, যেটার কোনো চিকিৎসাও নেই, যেটার কোনো ওষুধও নেই। সেটা হচ্ছে অ্যালার্ট কাপ। অ্যালার্ট কাপ, সতর্ককরণ কাশি। এই বাথরুমে তুমি গেছো নাকি? তোমার প্রশ্নের উত্তর দিলাম কাশি দিয়ে। এই ধরনের কাশি আমরা সমাজে প্রায় দেখি, তাকে বলা হয় অ্যালার্ট কাপ। প্রসঙ্গক্রমে বললাম দ্য প্র্যাকটিস অফ মেডিসিন বা চিকিৎসা শাস্ত্রের বাইরে। এটা আমরা রোজই প্রত্যহ সবাই চারিদিকে করি। ঠিক, কোথায় গেলে গো তুমি? তো আমাদের আলোচ্য বিষয় ড্রাই কাপ যদি রাত্রি বাড়ে এবং শোয়ার পরে বাড়ে, মাঝরাত্রে বাড়ে, দুটোর পরে বাড়ে, বেস্ট মেডিসিন ইজ ড্রসেরা। ড্রসেরা, এই আমার রেপার্টরি কাপ চ্যাপ্টারে আমি দেখালাম। কাপ, লাইং ডাউন অ্যাগ্রাভেটস, অনেকগুলো ওষুধ আছে, ড্রসেরা। নাইট অ্যাগ্রাভেটস, অনেকগুলো ওষুধ আছে, ড্রসেরা। এবং রাত্রিবেলা বাড়ে। এই আমার বইটায় আমি বইটা বের করছি খুব সিস্টেমেটিক ওয়াইজে, যাতে চট করে সবাই সব কিছু পেয়ে যায়, যেভাবে কোনো বইয়ে বলা নেই। যেমন এই চ্যাপ্টার আমার আরম্ভ হচ্ছে কাপ চ্যাপ্টার, ইম্পর্টেন্ট মেডিসিন ইন জেনারেল, কজেশন, কাশির কিছু কারণ আছে কি না, বিভিন্ন রকম কজেশন দিলাম। আরে ফিস টেকিং ফ্রম ল্যাকেসিস, পিকিউলার সিমটম বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছি। আরে বাচ্চার কাশি কিছুতেই কমছে না,
অনেককে সারিয়েছি। কাশি কেন? বাচ্চার পেট ব্যথা, বাচ্চার নানান রকম সমস্যা, কিছুতেই কমছে না, কাশি কমছেই না, তুমি ওষুধ দিয়ে যাচ্ছ একটার পর একটা। আরে হ্যাভ ইউ আইডেন্টিফাইড, হ্যাভ ইউ অবজার্ভ, হ্যাভ ইউ ওভারলুকড? ইউ হ্যাভ ওভারলুকড দ্য কাফ ইজ ডিউ টু ওয়ার্ম ট্রাবল সিন। বাচ্চা নাক খুঁজছে, গলা সুরসুর করছে, মুখের জল উঠছে, যেখানে সেখানে থুতু ফেলছে, বলছে ইট ইজ ডিউ টু ওয়ার্ম কাপ অ্যান্ড দ্য মেডিসিন ইচ্ছে না। তো এইভাবে কজেশন আমি দিয়ে গেছি। কজেশনস, কাশির তো আর লোকেশন বেশি কিছু হবে না। ক্যারেক্টার অফ কাপ, আরে বার্কিং কাপ বলো না, ড্রসেরা, হ্যাকিং কাপ, রং কাপ, অনেকক্ষণ ধরে কাশছে, কুপ্রামেট। সো ক্যারেক্টার অফ দ্য কাপ, বিভিন্ন কাপ, কনস্ট্যান্ট কাপ, অ্যালুমিনা ইজ দ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো ক্যারেক্টার অফ কাপ, ড্রাই কাপ, লুজ কাপ, নানান রকম কাশির ক্যারেক্টার বলে একটা চ্যাপ্টার করা হয়েছে। আরে সাকসেসিভ ইন 2 প্যারক্সিজমস, পরপর 2 বার কাশি হচ্ছে, মার্কুরিয়াস পালসে। আরে সাকসেসিভ ইন 3 প্যারক্সিজমস, পরপর 3 বার, একটু থেমে গিয়ে আবার, আবার একটু থেমে গিয়ে আবার। স্ট্যানাম মেটালিকাম ইজ এ মেইন রেমেডি। তো এবারে দেখলাম চ্যাপ্টার অ্যাগ্রাভেশন, পট করে ডাক্তারদের দেখার সুবিধার জন্যে। এই অ্যাগ্রাভেশন আমরা দেখব নাইট অ্যাগ্রাভেটস, নাইট অ্যাগ্রাভেটস, ড্রসেরা, লাইং ডাউন অ্যাগ্রাভেটস, ড্রসেরা। আমরা দেখব টাইম স্পেসিফিক অ্যাগ্রাভেটস। অ্যাগ্রাভেশনের ভিতরে আমি সব চ্যাপ্টারের টাইমকে আলাদা করে দিয়েছি, বিকজ আই হ্যাভ গিভেন টাইম ইম্পর্টেন্ট, মডালিটি ইজ ভেরি ইম্পর্টেন্ট। টাইম, টাইম, টাইম মডালিটিস, ইট ইজ মোর রিলায়েবল, মোর অথেন্টিক অ্যান্ড মোর স্পেসিফিক, দিস টাইম মডালিটিস। আমরা দেখব রাত্রে 12টা, 1টা, 2টোর পরে কোন ওষুধে কাশি বাড়ে। তো এইভাবে রেপার্টরিকে আমি গুছিয়ে গুছিয়ে ভাগ করেছি। দিস ইজ মাই রেপার্টরি। এখন কারেকশান মডিফিকেশান চলছে। এখন এই ড্রসেরা নিয়ে এই যে অ্যালিমস্কেলন আমি বের করলাম, কাপ অ্যাগ্রাভেটস লাইং ডাউন অ্যান্ড আফটার মিড নাইট। তো ড্রসেরার মেন সিমটম হলো কাপ অ্যাগ্রাভেটস লাইং ডাউন আফটার মিড নাইট। তো কাশির একটা মেন ওষুধ হলো হুপিং কাপ, আগেকার দিনে ছিল, বা কাশি, এর মেন ওষুধ হলো। এখন এই যে শ্যামলবাবু, যিনি নাকি 12 ওষুধ দিয়ে কারবার করছে, গো ব্যাক থিওরি, এর আর নাকি মেন ওষুধ হলো একটা ড্রসেরা, একটা কাশির ওষুধ, যার কোনো ডেপথ নেই আর অন্য কোনো কাজ নেই, এই শেষ হয়ে গেল কাশিতেই। তা এই সব পণ্ডিতরা হোমিওপ্যাথি নতুন করে নাকি আবিষ্কার করছে, এর নাকি একটা মেন ওষুধ ড্রসেরা, তার 12টার মধ্যে। তো দুনিয়ার সেটা গান আছে না, তোমার পাগলা গারো দুনিয়ায় নাকি কত পাগল আর দেখবো। এখন এই ড্রসেরার ডোজ নিয়ে অনেকে ভুল করে। একটা জায়গায় হ্যানিম্যানের কথা বলা হয়েছে, অনেকে ভাবে ড্রসেরা বোধহয় 1 ডোজ দিতে হবে। ন, হ্যানিম্যান বলছে যে যখন এপিডেমিক আকারে ছিল হুপিং কাপ, তখন 30 শক্তির অন্য লোককে প্রিভেন্টিভ হিসাবে 1 ডোজ দিয়ে অপেক্ষা করবে এপিডেমিক কাশিতে, তাতে দেখবে 7-8 দিন পর থেকে তার কাশি মোটামুটি কমে যাচ্ছে, আর দ্বিতীয় ডোজ দেওয়ার দরকার নেই। অনেকে এটা ভাবে, কিন্তু লেখা না পড়লে, ভালো করে না বুঝলে দেওয়া হওয়ার তাই হবে। এমনি নর্মাল অবস্থায় রোগীকে আমি 1 ডোজ দেবো কেন? 2 ডোজ, 3 ডোজ, 4 ডোজ যা লাগবে তাই দেবো। So this is a patient aged about 50 years was suffering from severe dry cough, and the modality was aggravated at night, and when lying down, and naturally I prescribed Drosera 30 few doses, and the patient got immense relief, benefited. মারাত্মক কাশি ছিল, রাত্রেবেলা হতো, শুলে বাড়ত, একবারই ওষুধ দিয়েছি। কেমন আছেন এখন? এখন ভালো আছে, এখন ভালো আছে। So this is the occasion I have shown my friends, the patient got immense benefit from Drosera 30. So Drosera is a very very wonderful medicine for dry cough. 3 line, number 1, aggravates when lying down. Number 2, aggravates at night, especially after midnight. And number 3, aggravates from talking, laughing, singing, etc. It is a common symptom. এটা খুব একটা দাম দিই না। আর টিউবারকুলার সাবজেক্ট হলে, যেখানে টিউবারকুলিনাম দুম করে লোকে ভাবে চেহারা খারাপ হচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, সর্দি কাশি বেশি লাগে, সেখানে কিন্তু ড্রসেরার কথা চিন্তা করা উচিত। ড্রসেরা ইজ এ অ্যান্টি টিউবারকুলার মেডিসিন। ড্রসেরা ফসফরাস অ্যান্টি টিউবারকুলার মেডিসিন। So Drosera is a great medicine. Remember, my friends, for dry, irritating cough, aggravates at night, when
লাইং ডাউন অ্যান্ড আফটার মিড নাইট। মাঝরাত্রের পরে কাশি বাড়লেই একবার ড্রসেরার কথা মনে করতে হবে। আমি সব বই পড়ি, সবাইকে মানি না, ফলো করি না, যেটা ভালো সেটা নেওয়ার চেষ্টা করি। অনেকে ডাক্তার হাসান সাহেবের আমার 70 বছরের না 60 বছরের অভিজ্ঞতা বইটা আছে, সেখানে উনি ওনার নিজের জীবনের একটি গল্প বলছিলেন। শীতের রাত্রে, মাঝরাত্রে এক ভদ্রলোক এসে ডাকাডাকি করছে ওনার পাড়ার। এই গল্পটা ওনার বইয়ে পড়েছিলাম। শীতের রাত্রে লেপ থেকে কারোর বেরোতে ইচ্ছা করে না। উনি উঠছি যাচ্ছি করতে করতে 10-15 মিনিট কাটিয়ে দিলেন। ন্যাচারালি আমাদের সবারই দেখেছি শীতের রাত্রে বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, লেপ ফেলে কম্বল ফেলে। উনি তারপরে এসে বললেন, না বাচ্চাটা হঠাৎ করে কাশি আরম্ভ হয়েছে এবং এই কাশি কমছে না ডাক্তারবাবু। তো আমি ড্রসেরা 30 কয়েক ডোজ দিয়ে বললাম সকালে খবর দিও। উনি ওনার নীতি হোমিওপ্যাথি সবসময় আমরা মানি না, ফলো করি না। কারণ প্রথমে মেডোরিনাম, ব্যাসিলিনাম এসব দিতে বলতো, কিছু না দেখেই ওষুধ দিয়ে দিত, সেটা হোমিওপ্যাথির নীতি বিরুদ্ধ। কিন্তু মানুষ হিসাবে উনি ভালো ছিলেন, আমার সাথে ব্যক্তিগত পরিচয় ছিল। উনি বললেন গল্পেতে যে পরদিন সকালে যখন উনি আসলেন আমি খুব লজ্জিত বোধ করলাম। অনেকে 10 মিনিট 15 মিনিট ধরে দাঁড় করিয়ে রেখেছিলাম, তাই আমি বললাম 1 কাপ চা খাও আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। উনি বলেন চা খাবো না ডাক্তারবাবু, মেয়ে ভালো আছে, খবরটা দিতে আসলাম। সো দিস ইজ দ্য রেজাল্ট অফ ড্রসেরা, মাই ফ্রেন্ডস। Already many of you probably have learned from the books of Dr. Hasan. So Drosera, please remember, dry cough aggravates at night when the patient lying down and more aggravates after midnight.